আজকে আমার এই পোস্টে যতগুলো লাইক করবে সবগুলো আনফ্রেন্ড করবো। পালাইতে চাইছিলাম ওখান থেকে। The original All-American fidget spinner. স্পেসিফিক স্ট্যাটাসটার জন্য নোবেলকে মানুষজন ফাটায় গালি দিতেছে। নোবেলের 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে মানুষজন। ফাইনালি নোবেল ফ্যানস এন্ড হেটার্স আর ইউনাইটেড। নোবেলের ফ্যান বলেন, নোবেলের হেটার বলেন, নোবেলের যারা চিনে না তারাও গালিগালাজ করতেছে। ভাইরাসের কোনো খোঁজ খবর নাই। আমরা আছি এগুলা নিয়ে, কারণ কিছু না কিছু নিয়ে তো থাকতে হবে, তাই না? মানুষের দিন কাটবে কিভাবে? তো সবাই যেখানে প্যাচাল মারতেছে এই ব্যাপারটা কারণ সে মাঝে মধ্যে নিজের গানও কম্পোজ করে। নোবেল বাংলাদেশের একজন লেজেন্ডারি কভার আর্টিস্ট। এলআরবি, নগর বাউলের মতো কয়েকটা লেজেন্ডারি ব্যান্ডের গানগুলো সে কভার করতো মেইনলি। তো লেজেন্ডারি সংগুলো কভার করতে করতে নোবেল আজ নিজেই লেজেন্ড হয়ে গেল। মানে সে নিজেকে এখন লেজেন্ড মনে করে। তার কথা তার অ্যাটিটিউড দেখলে বোঝা যায় আর কি, মানে অন্য লেভেলে সে চলে গেছে। নিজেকে লেজেন্ড ভাবেন, প্রবলেম নাই। আজকাল যে যার ঘরে সবাই লেজেন্ড, সবাই নিজেকে লেজেন্ড মনে করে। যাই হোক, মানুষজন আপনার সিম, আমি তো জেনুইনলি লেজেন্ড। এই তো আমার মেডেল, আমি লেজেন্ড। যে অডিয়েন্স আপনাকে এতদিন সাপোর্ট দিল, আপনার সব কাজে এটার কথা বলতে না তুমি